বলছি, আমার উপর থাকতে তোমার কেমন লাগে? ভালোই লাগে, তবে যখন বেশি ভালো লাগে তখন তো সহ্য করতে পারো না, মাটিতে ফেলে দাও। ফেলে কি আর এমনি দিই? তুমি তো আর আজকাল আমার পাতা থেকে তৈরিই হও না। কি বললে? তৈরি হই না? এ কথা বলতে পারলে তুমি? ছোটবেলায় যখন ছোট থাকি তুমি তোমার ছোট পাতার ছোট ফুটো দিয়ে আমাকে বের করে দাও। যখন তোমার খাবার তৈরি করো। মাইন্ড ইট, ওই খাবার কিন্তু আমি খাই না, মানুষ পেড়ে খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তোমার কাছ থেকে বেরিয়ে জ্বলে বাষ্প হয়ে আকাশের বুকে ভাসতে থাকি। ভাগ্যিস আকাশ থাকতে দেয়, আকাশের মতো ভালো কেউ হয় না। তারপর আমরা যখন সবাই একসাথে এক হই তখন আবার তোমার আমাদেরকে মনে পড়ে, তাই না? আর আমরাও হয়েছি, থাকতে না পেরে আবার নিচে নেমে আসি। তবে তুমি যাই বলো, আমার থেকেও তুমি মাটিকেই বেশি ভালোবাসো। কেন বাসবো না বলতে পারো? মনে রেখো, সবার জন্ম কিন্তু ওই মাটি থেকেই। হ্যাঁ, এবছর একটু বেশি এসেছি। একটু বেশি? কি বলছো? তুমি তো বাংলার বুকে এসেই যাচ্ছ, থামার কোনো নামগন্ধ নেই। দেখো, তোমার এত আসার পিছনে আমার কিন্তু কোনো হাত নেই। এমন আশা না আসছো যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতেই বন্যা তৈরি হয়ে গেছে। আমার কথা হচ্ছে মনে হচ্ছে, দেখো ভাই, আমি কিন্তু কারো কোনো শত্রু নয়। আমি হলাম গিয়ে নদীর প্রাণ, মাঠের রস। আসলে বঙ্গোপসাগরের জল একটু বেশি গরম হয়ে উঠেছে এবছর। আর বেশি গরম হলে জানোই তো কি হয়, বেশি বেশি বাষ্প হয়। তাই আমিও বেশি বেশি হয়েছি, আর ওই জন্যই বেশি বেশি বাংলার বুকেও ঝরে পড়েছি। এখন কেউ বলছে আশীর্বাদ, কেউ বলছে অভিশাপ, কিন্তু আমি তো প্রকৃতির নিয়ম মেনেই চলি, বলো। সে তো আমিও নিয়ম মেনেই চলি বাবা, কিন্তু যখন আমার পথ আটকে দেওয়া হয় আমার মাথা কিন্তু ঠিক থাকে না, গরম হয়ে যায়। হ্যাঁ, আমি নিজেকে ঠিক রাখতে না পেরে তখন ভেঙে চুরমার করে দিই, সামনে যাওয়া থাকে সবকিছু, ঘর বাড়ি সব ভেঙে চুরমার করে দিই, যেখানে পারি ঢুকে পড়ি। হ্যাঁ, আমাদের মতো যদি মানুষ একটু একটু নিয়ম মেনে চলতো তাহলে তাহলে আজকের এই দুর্দশা দেখতে হতো না। মানুষ আজকাল এতটাই স্বার্থপর হয়ে গেছে যে যে আমাদেরকে কেটে ফেলতে এতটুকু পর্যন্ত দ্বিধাবোধ করে না। আমাদেরকে কেটে মাটির বুক আলগা করে দিচ্ছে, মাটি কেটে নদীর পথ ভরাট করে দিচ্ছে। এখন তো দেখছি সাগরের চেয়েও বেশি গরম মানুষের। আর মানুষের এত গরম শুধুমাত্র বেশি টাকার জন্য। সব কিছু শেষ হওয়ার আগে মানুষ যদি আবার আমাদেরকে ফিরিয়ে আনে, আমরা আবার মাটিকে শক্ত করব, বাতাসকে করব শীতল। তখন আমিও জন্ম নেব পরিমাণ মতো। আর আমিও ফিরে যাব আমার ঘরে, নদীর বুকে।